আজকে দিয়ানের জন্মদিন। হ্যাঁ, এটা দিয়ান, আপনারা দেখে নিন, এই ছোট্ট দিয়ানের আজকে জন্মদিন। হ্যাপি বার্থডে দিয়ান, 8 বছরের হয়ে গেছে। তো কালকে আমরা বেরিয়েছিলাম এখানে জামশেদপুরে পিএম মলে। হ্যাঁ, সেখানে দিয়ানের জন্য কিছু গিফট কেনা হয়েছে। হ্যাঁ, তো গিফট কিনে আসবার সময় তো ভীষণ বৃষ্টি শুরু হয়ে গেছিলো, কালবৈশাখী ঝড় একেবারে। হ্যাঁ, ঝড় তার সঙ্গে বৃষ্টি। হ্যাঁ, আমরা তার মধ্যে দিয়ে গাড়ি চালিয়ে ফিরছিলাম। হ্যাঁ, তো এত বৃষ্টি হচ্ছিল যে আমরা না এক জায়গায় দাঁড়িয়ে পড়েছিলাম। দাঁড়িয়ে থেকে বৃষ্টিটা একটু কমতে তারপরে আসলাম। তো সেই বৃষ্টির ভিডিও কয়েকটা আমরা করেছি। হ্যাঁ, আপনাদের দেখাবো কেমন বৃষ্টি হয় জামশেদপুরে। বেশ প্রত্যেক দিনই বিকেলবেলায় ভালো বৃষ্টি হচ্ছে, আজকে কী জানি কী হবে। তো আপনারা দেখুন সেই ভিডিও, আর সাবস্ক্রাইব করবেন আমাদের চ্যানেলটাকে, লাইক করবেন একদম, ঠিক আছে। একটা কথা বলবো বলো বলো। কালকে কদমা মাঠ থেকে আমাদের ওখানে একটা কদমা মার্কেট আছে। হ্যাঁ, সেখানে একটা ফুচকা ঠেলা উল্টে গেছে। ঝড়ে ফুচকার ঠেলা উল্টে গেছিল। হ্যাঁ, সে ভীষণ বাজে অবস্থা, ফুচকাওয়ালার সব ফুচকা পড়ে গেছে, কী কষ্ট ফুচকাওয়ালাটার। হ্যাঁ, ঠিক আছে, তাহলে আপনাদের ভিডিওটা দেখাই। হ্যাঁ, চলুন দেখা যাক ভিডিওতে। হাই, আপনারা ভিডিওটা দেখলেন। হ্যাঁ, কেমন লাগলো জানাবেন, জামশেদপুরের বৃষ্টির ভিডিও। হ্যাঁ, আর আমাদের চ্যানেলটাকে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, আর কি করবে, শেয়ার করবেন, আর কমেন্ট দেবেন। হ্যাঁ, আর এই দিয়ানের জন্মদিন, দিয়ান আবার জামা প্যান্ট চেঞ্জ করে চলে এসেছে। হ্যাঁ, দেখেছেন তো কত জামা প্যান্ট পাচ্ছে। হ্যাঁ, ঠিক আছে, টাটা, বাই।